প্রিয় দর্শক, মগরাহাট থেকে আমি ডাক্তার আনোয়ারুল হক। আমার চেম্বারে একটি রুগী এসছে দীর্ঘদিনের কাশি নিয়ে। দীর্ঘদিন সে বিভিন্ন জায়গায় চিকিৎসা করাচ্ছে, কিন্তু সেভাবে রেজাল্ট পায়নি। তো আমি তাকে রেপার্টরির সাহায্যে কিভাবে কেস টেকিং করে রেপার্টরির সাহায্যে মেডিসিন সিলেকশন করতে হয় সেই বিষয়টা একটু দেখার চেষ্টা করছি। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম যে কতদিন কাশি। সে বলল অনেক দিন কাশি। আমি তাকে জিজ্ঞাসা করলাম কাশির সাথে হাঁফের টান আছে কিনা। সে বলল হ্যাঁ ডাক্তারবাবু, হাঁফের টান একটু আছে। তো আমি অ্যাজমাটিক কফ সিলেকশন করলাম। এরপরে তাকে জিজ্ঞাসা করলাম যে আর কিসে তার কাশি বাড়ে, তাকে কোন সময়ে কাশিটা বাড়ে। সে বলল স্নান করার পরে আমার কাশিটা বাড়ে। তো আমি বাথিং অ্যাগ্রাভেট সিলেকশন করলাম, বা দুটো সিমটম সিলেকশন হলো। এরপরে আমি তাকে প্রশ্ন করছি নানা রকম। প্রশ্ন করার মধ্যে দিয়ে সে বলছে যে আমার রুটি খেলে কাশিটা বাড়ে, রুটি খেলে তা কাশি বাড়ে। আমি সেই সিলেকশন করলাম, একটি মেডিসিন আছে, দেখা যাক আর কিসে কিসে কাশি বাড়ে। এবং সে বলল শুলে বাড়ে। তো আমি চেষ্টা করছি লাইং অ্যাগ্রাভেট খুঁজে পেতে। দেখা যাক লাইং অ্যাগ্রাভেট খুঁজে পাওয়ার চেষ্টা করছি। কাশি লাইং অ্যাগ্রাভেট, তো সিলেকশন করলাম। এবার তার কিছু অন্যান্য সিমটম আমি নেওয়ার চেষ্টা করছি, কেননা অ্যাকুইট সিমটম কতগুলো পাওয়া গেছে। এবার আমি জেনারেলিস চ্যাপ্টারে গেলাম, ফুড চ্যাপ্টার তাকে খুললাম। ফুড চ্যাপ্টার খোলার পরে তাকে জিজ্ঞাসা করলাম কি খেতে ভালোবাসে। সে বলল আমি মিষ্টি খেতে ভালোবাসি। তো আমি সুইট খোঁজার চেষ্টা, হ্যাঁ সুইট এসছে, সুইট, সে ডিজায়ার ফর সুইট, আমি সেটা সিলেক্ট করলাম। আমি তাকে আরো জিজ্ঞাসা করলাম আর কি খেতে সে ভালোবাসে। সে বলল যে আমার লবণ খেতে ভালোবাসে। সে আমি সল্ট লিখে ফেললাম স্ক্রিনে, সল্ট ডিজায়ার আছে, তো সল্ট ডিজায়ার সিলেক্ট করলাম। 6টা সিমটম হয়ে গেল। আমি তাকে জিজ্ঞাসা করলাম কি খেতে সে পছন্দ করে না। সে বলছে আমি রুটি খেতে পছন্দ করি না। তো আমি লিখলাম ব্রেড, ব্রেড খেতে পছন্দ করে না। তো অ্যাভারশন টু ব্রেড আমি সিলেক্ট করলাম। এরপরে আমি মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ডে যাওয়ার চেষ্টা করছি জেনারেলিস চ্যাপ্টারে। এটি যেহেতু ফাংশনাল ডিসঅর্ডার, তাই আমি মনে করি এটি সোরা ব্যাকগ্রাউন্ডে আছে, ফাংশনাল ডিজায়ার বলে। তাই আমি সোরা জেনারেলিসে গিয়ে সোরা লিখলাম, সোরা মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ড সিলেকশন করলাম। করার পরে 8টা সিমটম নিলাম, নিলে আমি টেবিলে চলে গেলাম। যাওয়ার পরে দেখা গেল প্রথম সিমটম 1 নম্বর, 8টা সিমটমের মধ্যে 7টা সিমটম কভার করেছে সালফার। তাই সালফার আছে কিনা আমি একটু যাচাই করে চেষ্টা করলাম। তো আমি তাকে আরো কিছু প্রশ্ন করলাম যে আপনি তো মিষ্টি খেতে ভালোবাসেন বলছেন, তা আপনার কি শীতকালে স্নান করতে কোনো অসুবিধা হয়? বলছে হ্যাঁ ডাক্তারবাবু, আমি শীতকালে একেবারে স্নান করতে চাই না, 1 দিন 2 দিন পরে স্নান করি। তা আমি তার জিজ্ঞাসা করলাম আপনার পিপাসা কিরকম। সে বলল পিপাসা আমার যথেষ্ট ভালো। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি একটু আগোছালো বিছানাপত্র আগোছালো, না আপনার আপনি খুব খুঁতখুঁতে। তো বললো আমার বিছানাতে এদিক ওদিক পড়ে থাকে, আমি ঠিক সাজিয়ে রাখতে পারি না। এরপরে আমি তাকে সালফার সিলেক্ট করলাম। সালফার 0/1 পোটেন্সি, 16 ডোজ, পার ডে 6.5 ml করে দিলাম। তো ওষুধটা তৈরি করলাম 100 ml অ্যাকোয়াডিস্টে ডিস্টিল ওয়াটারে, এবং তাতে 5 ফোঁটা অ্যালকোহল দিয়ে 2টো পপি সিড, সালফার 0/1 দিয়ে 10 বার স্ট্রোক দিয়ে তাকে 6.5 ml করে পার মর্নিং এ খেতে দিলাম। তো এইভাবে আমি সাধারণত লাইভ রেপার্টরি করে থাকি মোবাইলের মাধ্যমে। এইভাবে রুগী দেখি যে আমি যথেষ্ট ভালো ফল পাই।
আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা নিশ্চয়ই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করুন, শেয়ার করুন। ভালো থাকুন। ধন্যবাদ।